নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন পর্বতে তোমাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানিয়ে দেখাবো টমেটো রাইস। এটা বানানো যেরকম ইজি আর এটা খেতেও কিন্তু ততটাই টেস্টি। এটা তোমরা শুধুও সার্ভ করতে পারো অথবা কোনো সাইড ডিশের সাথেও এটা সার্ভ করা যেতে পারে। তো চলো দেখিনি আজকের রেসিপি টমেটো রাইস। টমেটো রাইস বানানোর জন্য সবার প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে দিতে হবে। আর তেলটা যখনই গরম হয়ে যাবে তার মধ্যে আমরা দিয়ে দেব সাজিরে, এরপরে দিয়ে দেব কালো সর্ষে, এরপরে তেজপাতা। এবার এই তেজপাতা, কালো সর্ষে আর জিরেটাকে একটু ভাজা ভাজা করে নেব। হালকা যখন একটু এটা থেকে গন্ধ বেরোতে শুরু করবে তার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটাকে এবার আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা যখন লাল করে ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি অ্যাড করে দেব আগে থেকে কেটে রাখা টমেটোর পিসগুলো এরকম ছোট ছোট করে কাটলেই সুবিধা হবে, তাতে টমেটোটা খুব তাড়াতাড়ি মেল্ট করে যাবে। তো আমি টমেটোটাতে ভালো করে একটু নাড়াচাড়া করে তার মধ্যে একটুখানি নুন দিয়ে দিচ্ছি সামান্য, আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, এতে একটু স্পাইসি হবে, আর দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। এই জিনিসগুলো দিয়ে এবার ভালো করে আমি টমেটোকে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দেওয়ার প্রায় 7 মিনিট পরে আমরা ঢাকনাটা খুলে দেখব যে টমেটো মেল্ট হয়েছে কিনা। আর টমেটো এখানে পুরোপুরি মেল্ট হয়ে গেছে আর মশলাগুলো ভালো করে মিশে গেছে। এরপরে আমরা এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা যে রাইসটা আছে ওটা আমরা অ্যাড করে দেব। আমি এখানে 1 কৌটো মতো নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো রাইস নেবে। এইবারে রাইসটাকে ভালো করে এই টমেটোর যে গ্রেভিটা তৈরি হয়েছে তার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা আর কোনো রকম জল পড়বে না, এটাতে জাস্ট এটা একটু ফ্রাই হবে লাইক ফ্রাইড রাইসের মতো, তারপরেই কিন্তু এটা রেডি টু সার্ভ হয়ে যাবে। তো আমি এখানে মশলাটাকে ভাতের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। রাইসটা পুরোপুরি মিশে গেছে। এবার আমি এটাকে 5 মিনিটের মতো ঢাকা চাপা দেব, তারপরেই আমরা এটাকে সার্ভ করে নেব। আমাদের টমেটো রাইস একদম রেডি টু সার্ভ হয়ে গেছে। গরম গরম আমি এটা শুধুই সার্ভ করছি, এটা চাইলে তোমরা অন্য কোনো ডিশের সাথেও সার্ভ করতে পারো।